আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, যাদের মোবাইলে সুন্দর সুন্দর রিংটোন আপনারা সেভ করতে চান বা অ্যালার্ম টিউনে সেভ করতে চান, তাছাড়া আপনারা ডাউনলোড করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো এই ভিডিওতে আমি দেখাবো কোথা থেকে আপনারা সুন্দর সুন্দর হাজার রকমের রিংটোন আপনার মোবাইলে সেট করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি সর্বপ্রথম অ্যাপসে প্রবেশ করলাম। তাছাড়া আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব কোথা থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এখন আমরা দেখে নেব এখানে কি কি ধরনের রিংটোন পেতে পারেন। চলুন বন্ধুরা, রিংটোনগুলো আমরা শুনে আসি। এই সুন্দর সুন্দর রিংটোন এখানে পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর রিংটোনগুলো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর রিংটোনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া এখানে দেখতে অনেক হাজার হাজার ক্যাটাগরি রয়েছে। নিউ রয়েছে, লাভ রয়েছে, গিটার রয়েছে, ট্রেডিং রয়েছে, বাইরের রয়েছে, মুভিস রয়েছে, মার্বি রয়েছে, ইলেকট্রো রয়েছে, ফানি রয়েছে, সাউন্ড ইফেক্ট। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার সাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কীভাবে আপনারা এটি ডাউনলোড করবেন। সর্বপ্রথম আমরা যেটি রিংটোন ডাউনলোড করতে চাই সেই রিংটোনে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই কল নামে এই অপশনটি রয়েছে, কলে ক্লিক করবেন। যদি আপনি ডাউনলোড করতে চান থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যালার্মে সেট করতে চাইলে অ্যালার্মে সেট করতে পারবেন। তাছাড়া কন্ট্যাক্ট নাম্বারে যদি কোনো কন্ট্যাক্ট নাম্বারে নির্দিষ্ট কন্ট্যাক্ট নাম্বারে আপনি সেভ করবেন, সেক্ষেত্রে আপনি সেভ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন সেট নোটিফিকেশন আপনি সেট করতে পারবেন। ডিফল্ট রিংটোন, যদি আপনারা রিংটোনে সেভ করতে চান তাহলে আপনারা এখানে রিংটোনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলে রিংটোনে এটি রিংটোন হিসেবে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোথা থেকে আপনারা এই ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোথা থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর আপনি এখানে লিখবেন টপ 2021 রিংটোনস। দেখতে পারেন যে লোগোটি টপ 2021-এর রিংটোনটি এই লোগোটি থাকবে। তাহলে আপনি এটি ডাউনলোড করে আপনারা আপনার পছন্দের মতো রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।